আসসালামু আলাইকুম। ওই যে ওয়ার্ড্রপগুলো করেছি, ওই ওয়ার্ড্রপের ডিজাইনটাই এখন আমরা আলমারিতে দেবো ইনশাল্লাহ। সেটাই দেখানোর চেষ্টা করবো যে আমরা ওয়ার্ড্রপের ডিজাইনটাকে কপি করে এনে কীভাবে আলমারিতে দেবো, রিসাইজ করবো, সেটাই আমি এখন দেখাবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমরা এই সাইজের আলমারিতে আমরা করব। তো এই সাইজটা আমি নিয়ে নিই, ওখানে আচ্ছা নেওয়া আছে সাইজ। আর এই আলমারির ডিজাইনটাই, ওয়ার্ড্রপের ডিজাইনটাই আমি আলমারিতে দেবো। তো সেটা কীভাবে রিসাইজ করবো সেটা আর কি দেখাই নিচ্ছি। এটাকে আমি 90 ডিগ্রি সোজা করে নিয়েছি। এখন এটা মাঝখানে আচ্ছা এক কাজ করে আমি একবার ফেলে দিই, এটাকে আমি মাঝখানে নিয়ে নিই। এটাকে আমরা এটার মাঝখানে নেব এভাবে। আর এখানে এই ডিজাইনটা কন্ট্রোল ক্লিক করে চাপ দিয়ে আনলে আপনি জানেন যে এটা কপি হয়ে যায়। তো এখন আমরা এটাকে রোটেট করব। $270 ডিগ্রি রোটেট করলে আমরা এটাকে আমাদের মতো সোজা পাবো। এখানে কি যেন কপি হয় নাই, এই মাথাটা কপি হয় নাই, তখন আমরা এটা ডিলেট করে দিচ্ছি, ফুল কপি করে আনবো। ধরেছে, আমরা এটাকে কপি করে আনলাম। এবার এটাকে আমরা রোটেট করব 270 ডিগ্রিতে। 270 ডিগ্রি রোটেট করলে আমরা এটাকে সোজা পেয়ে যাব। আমরা এখন এটাকে কন্ট্রোল জিতে ক্লিক করে গ্রুপ করে নিলাম। এখন এটাকে আমরা আচ্ছা আমরা এটার ভিতরে একটা অফসেট দিয়ে নেব। কত অফসেট দিয়েছিলাম আগে, এখানে অফসেট দেওয়া ছিল। আচ্ছা আমরা একটু মেপে দেখি, এভাবে মাপতে পারবো। একটু মেপে দেখি যে আমরা কত অফসেট দিয়েছিলাম। আমরা এখানে অফসেট দিয়েছিলাম 75। তো এটাও আমরা 75 অফসেট একটা দিয়ে নিই। অফসেট 75, 75 ইনওয়ার্ড অফসেট। ওকে ফাইন। এখন আমরা এটার সাথে এটা মিলাবো। যদি আমরা এখানে নেই, তাহলে দেন যদি আমরা এটাকে এখানে নেই, অনেক বড় দেখাচ্ছে। তো এটাকে আমরা ছোট করবো। কীভাবে ছোট করবো? কন্ট্রোল টিতে ক্লিক করে অল্টার অ্যান্ড শিফট একসাথে চেপে ধরে মাথার থেকে এটা ছোটো করে আনলাম। এবারে আমরা এটাকে উপরে তুলে দিই। হ্যাঁ, এখন যেটা করব, আমরা এখানে একটা 13 অফসেট নেব। 13 অফসেট নিলে পরে এখন এটার আমরা গ্রুপটা ছেড়ে দেব। কারণ আপনারা জানেন গ্রুপ অবস্থায় কেচি দিয়ে কাটা যায় না। আমরা এটাকে কেটে নিলাম। আমি আমার মতো করে করছি। আমার যে মিস্ত্রি তার ডিমান্ড কি আমি এখনও জানি না, তারপরও আমি এভাবে করে নিচ্ছি। আশা করি আমরা সাধারণত এভাবেই করে থাকি। তো এটা এভাবেই করব। এটাকে আমরা যদি মাঝখানে নেই, তো সেক্ষেত্রে আমরা এটাকে এভাবে মাঝখানে নিয়ে নেব। এই হচ্ছে মোটামুটি আমার ধারণা মতে। ছোট করলেন সাইডে রাখছেন কত থেকে? এটা 75, এরপরে 13 না, 50 দিলেই 50। ঠিক আছে, তাহলে আমরা ফাড়াই দিই। 50 আগে নিয়ে নিই, এবার নকশা আমরা বড় করব। 50 এরপরে আবার এই 13। আচ্ছা ঠিক আছে। এই এখন এটাকে আমরা বড় করবো, তাই তো? বড় করে দিলাম। আর উপরে উঠিয়ে দেন।
ডিজাইন বড় বড় না আর একটু বড় করবো। এই এখন আমরা উপরের দিকে দেবো এটা নাকি? আবার বেশ এই দেন উপরে দেখেন উপরে দেখেন আমরা কাটাকাটি শুরু করি না? এই তো আর এটা মাঝখানে আছে, মাঝখানে এই হয়েছে এটা আলমারির একটা পার্ট, এটা পরে লাগবে দুইটা পাল্লা টুডোরের। তো সাইজটা আবার আমরা চেক করে নেই, 1692 আর 507, ঠিক আছে? হ্যাঁ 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 ওইটাই নিচ্ছি আমি, আমরা যে রেগুলার যেটা করি ওইটাই নিচ্ছি। একটা ছবি তুললেন কমপ্লিট হইলে আলামিন ভাই? হ্যাঁ মেয়া এই যে এখন এটাকে আমরা কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি দিলে অ্যারোতে ক্লিক করে আমরা সরিয়ে নেব, সরিয়ে নিয়ে আমরা এটাকে মিলিয়ে নেব। বেশি চলে গেল, এই যে এখন ঠিক আছে, এই যে এখন ঠিক আছে। এটাকে আমরা এখন টুলপাত করবো, এটাকে আমরা ডিলিট করে দিই। এটা আলমারি নিউ আলমারি আমরা জায়গা মতো পরে সেভ করবো। আগে যেটা করবো টুলপাত করবো এখন এটাকে। তো চলুন আমরা টুলপাত করে ফেলি। এটা হচ্ছে টুডোর আলমারি, আমরা বাইকটাকে ছেড়ে দিচ্ছি এবং ভিতরের যেটা নকশা হবে সেটা ধরলাম, টুলপাতে চলে গেলাম। এরপরে হচ্ছে মেশিং ভেক্টরে চলে গেলাম। আমরা সবসময় টুল দিয়ে করে থাকি, যেহেতু আমরা বোর্ডের উপর করি, আপনারা কাঠের উপর করলে সেটা অন্যভাবে বুঝে করবেন। আমরা এখন 16তে চলে যাচ্ছি, আমরা কিন্তু 16 মেশিনে যদিও বড় আছে, আমরা 16 দিই জাস্ট সিমুলেশনটা দেখার জন্য, বোঝার জন্যে। ওকে আমরা 18 দেবো। এটা হচ্ছে ম্যাটেরিয়াল সেট আপ দিলেই চলে। তো এটা হচ্ছে নকশা, NOKSHA নকশা। নাও বিসমিল্লাহ হয়েছে। এখানে আবার কি ধরেছে, দুষ্টু করেছে। তো তাদের আমাদের এটাকে আমরা কাজ করি, আচ্ছা এটাকে আমরা ডিলিট করে দিই। এখানে কি ধরছে দেখি, এই একটা ধরছে, এই ধরছে, এগুলো ধরছিল কি যেন ছিল। ওকে তাহলে আমরা আবার চলে যাই নকশা। যদিও অন্যভাবে করতে পারতাম, আমি এভাবে দেখাই দিলাম। টু সিলেক্ট পেনিং টু 16। ওকে আমরা এখানে আবার টু দেবো। এগুলো সবসময় খেয়াল করে দিতে হবে, না হয় আপনার সমস্যা হবে। না এখন দেখি আমরা আর কোথাও বাড়তি কিছু ধরছে কিনা, আশা করি না বাড়তি কিছু ধরে নাই। তো আমরা দেখি এখানে সব ঠিক আছে আশা করি। তো এখন আমরা যেটা করবো, আমরা এটা সেভ করবো। এটা হচ্ছে আমাদের নিউ আলমারির ডিজাইন। তো এটাকে আমরা নিউ আলমারির ডিজাইন হিসেবে NEAL আগে আলমারি নকশা, নিউ আলমারির নকশা। ওকে আচ্ছা এবার আমরা এটাকে আমরা জায়গা মতো যদি সেভ করে, মানে আমি যেখানে সবসময় একটা জায়গায় আপনারা সবসময় সেভ করে রাখবেন, যেটা আপনারা সহজে যাতে খুঁজে পান এবং সেখান থেকে কপি করে নিয়ে কাজ করবেন। কারণ এখান থেকে যদি মরে যায় তো আপনি পরে খুঁজে পাবেন না। আমরা টুডোর আলমারির দিকে যাচ্ছি, সেভ করতে যাচ্ছি। টুডোর নিউ ওয়ার্ড্রোব, টুডোর আলমারি কোথায়? টুডোর আলমারি কম্পিউটার না, এটা হচ্ছে নিউ ডিজাইন, নিউ ডিজাইন, নিউ
সেভ হয়ে গেছে, সব কিছু সেভ হয়ে গেছে। আমরা এখন এখানে গিয়ে দেখি আমাদের ওয়ার্ড্রোব আলমারি কোথায়, আলমারি চিকন। আচ্ছা, আমরা নকশা করলাম কোথায়, নিউ আলমারি নকশা, যে এটা এখন আমরা পেন ড্রাইভে নিয়ে নেব। কপি করলাম, পেন ড্রাইভটা নিয়ে এসে একটু ওয়েট করুন। বুঝছি, আজকে কি সব দিয়ে দিবেন? আমরা এখান থেকে সেন্ড করে দেবো আমাদের। আমরা এখন চেক করে দেখি আমাদের সেভ আমাদের পেন ড্রাইভটা গেল কিনা। ওকে, ওকে ফাইন, চলে আসছে, কেটে দিলাম। ওকে বন্ধুরা, আজকে এই